should take it to 10. কেমন আছে বলবো তোমাদের সামনে নিয়ে চলে একটা নিউ ব্লগ, কারণ এই ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগটা হবে সেই মোটো ব্লগ সেটা, ঠিক আছে? তো আজকে রাত হয়ে গেছে অনেকটা, এর জন্য ব্লগটা হবে না। ব্লগটা কালকে দেখতে পারবে, ব্লগটা কালকে কন্টিনিউ করবো। আর ভিডিওটা দেখতে হবে, আর তুমি যদি আমাকে ওয়ানকে সাবস্ক্রাইব করে দাও, কালকে সামনে এই ব্লগটা নিউ পুরো 10 পুরো, ঠিক আছে? তোমরা দেখতে পারবে সেটা। তো তাড়াতাড়ি একটু ওয়ানকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো আমার চ্যানেল The next day. ভিডিওটা দেখতে থাকো, কারণ হচ্ছে ভিডিওটা দেখতে মোটো ব্লগ। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার এবং লাইক করে দিও। আর যে কেউ যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা হলো যে এরকমই, যে আমি আমার মামা এসেছিলো, আমি আর মামা একটু যাবো ঘুরতে, যাচ্ছি। তো ভিডিওটা দেখতে পারবে, তো দেখো ভিডিওটা। আর তোমরা যদি আমাকে ওয়ানকে সাবস্ক্রাইব করে দাও কিছুদিনের মধ্যে, তো আমি তোমাদের সামনে GoPro 10 Pro নেবো, ঠিক আছে? তো তোমরা সেটা দেখতে পারবে। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা এতটাই ছিল, আবার নেক্সট ভিডিও তোমরা পাবা 2 দিন পরে। তো তার জন্য অপেক্ষা করো, আর তোমরা তাড়াতাড়ি আমার প্ল্যানকে সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের সামনে নিয়ে একটা GoPro 10 Pro নিয়ে নেবো। ये बादल की